বাবাজি আরডি বার্ড লাভার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকল দর্শক বন্ধুকে জানাই স্বাগত। আজকে আমি দেখাবো আমার পাখিদের আমি কি হ্যান্ড ফিড ফর্মুলা ইউজ করি, সেটা এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। আর যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই একটা লাইক করবে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তাহলে চলো ভিডিওটা দেখা যায়। অ্যামাজন থেকে আনিয়েছিলাম, 3-4 দিন আগে অর্ডার দিয়েছিলাম, কালকে দিয়ে গেছে, সেটাই তোমাদের দেখাবো। এতদিন আমি লাভবার্ডদের ছাতু খাওয়াতাম, আমার অনেক সাবস্ক্রাইবাররা বললো এটা খাইয়ে দেখতে পারো, তাই আমি এটা অর্ডার দিয়েছিলাম, তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই দেখো পেট লাইফে হ্যান্ড ফিডিং ফর্মুলা। আজ থেকে আমি আমার লাভবার্ডের বাচ্চাদের এটা খাওয়াবো। এটা তোমার দাম পড়েছে 1 কেজি 650 টাকা মতো। এই দেখো তোমরা দেখতে পাচ্ছ কি না, আবজা করে লেখা, এই অ্যামাজন থেকে আনিয়েছি। তাহলে যখন আমি বাচ্চাদের হ্যান্ড ফিটিং করব এই পেটস লাইফ থেকে দিয়ে, তখন তোমাদের সাথে আবার একটা ভিডিও শেয়ার করব। এর পিছনে, প্যাকেটের পিছনে সব নিয়ম কানুন দিয়ে দিয়েছে, যে যেরমভাবে খাওয়াবে। এর মধ্যে খুব ভালো প্রোটিন আছে, মিনিমাম 20%, ফ্যাট আছে 10%, ফাইবার আছে 5%, ময়েশ্চার আছে 10%, ক্যালসিয়াম আছে 0.5%, ফসফরাস আছে 0.8%। এটা খুব ভালো, অনেকেই বলছে, তাই ভাবলাম দেখা যাক এটা ইউজ করে আমার বার্থডে কিরাম হয়। তাহলে আজকে তোমাদের সাথে এই পেটস লাইফে ভিডিওটা শেয়ার করলাম।